Staring at herself in the mirror on the restroom door. Voices in her head that mirror what she. হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কিছুক্ষণ পিয়ালির সাথে। আমি হলাম আপনাদের বন্ধু পিয়ালি। তো বলুন কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে একটু আমি ডেলি যে কাজগুলো আমি করে থাকি সেই কাজগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি না, একটু আলাদা রকমের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এসে গেছি। থাম্বনেল বা টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন হ্যাঁ, যে আমাদের যে সমস্ত যে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন উইন্টার পুরো জানুয়ারি চলছে, কিন্তু এই সময়টা যে পরিমাণ ঠান্ডা থাকা দরকার সেই পরিমাণ ঠান্ডা কিন্তু নেই। বেশ একটা গরম গরম ভাব। দিনের বেলা তো সোয়েটার পরাই যাচ্ছে না, রাতের বেলা হয়তো একটা পাতলা চাদর নিয়ে শুচ্ছি। আমাদের ব্ল্যাঙ্কেট, মোটা যে উইন্টারে ব্ল্যাঙ্কেট লাগে সেটাও লাগছে না, যার ফলে কি হচ্ছে না, ঘরে ঘরেই একটা হালকা সর্দি কাশি প্রকোপ রয়েই গেছে। আর যেহেতু আমার বাচ্চার ছোট থেকেই টনসিলের প্রবলেম, আর এই সময়টা যে এই যে শীতের শেষ বা গরমের শুরু, বা শীতের শুরু গরমের শেষ, এই যে পিরিয়ডটা, এই সময়টা ওর কিছু না কিছু হালকা কাশি, গলা ব্যথা, গলা খুসখুস ভাব এগুলো কিন্তু থেকেই যায়। সেই জন্য আমি যে হোম রেমেডিটা, সবসময় তো মেডিসিন দেওয়া যায় না, হোম রেমেডি দিয়ে যদি যতটা কিওর করা যায় আমি সেটাই প্রথমে চেষ্টা করি। কিন্তু যদি সেটা বাড়াবাড়ি ক্ষেত্রে যায় তখন তো অবশ্যই ডক্টরের কাছে নিয়ে আমাদের যেতেই হবে। কিন্তু প্রাইমারি যে ট্রিটমেন্টটা সেটা আমি ঘরেই চেষ্টা করি দিতে, তাতে কিন্তু আমি বেশ ভালো ফল পাই। সেই জন্য আমি ভাবলাম যে একটা ছোট ভিডিও বানাই, আমি কিভাবে আমার বাড়ির শুধু ছোট বাচ্চা না, আমি নিজেও, আমার হাজব্যান্ড, ইভেন আমার ফাদার ইন ল, সবাইকে এই রেমেডিটা দেওয়ার চেষ্টা করি যদি হালকা শুকনো কাশি, খুসখুসে কাশি, গলা চিটচিটে ভাব এই ব্যাপারগুলো হতে থাকে। তো ভিডিও লাস্ট পর্যন্ত থাকুন। আর ঘরে থাকা কিচেনে যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস পাওয়া যায় সেগুলোর সাহায্যে এই হোম রেমেডিটা আমি বানাবো। আপনারা একদম ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন। আর যে বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা আসুন, দেখুন। আশা করি দেখতে দেখতে ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা যে ছোট বেল বাটনটা আছে ওটা প্রেস করবেন, যাতে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন আর শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার সকলের সাথে। তো চলুন আমার কিচেনে দেখিয়ে দিই কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি এই হোম রেমেডিটা বানাই। প্রথমেই আমি বলে দিই কি কি রেমেডি নেবো। আমি নেবো হচ্ছে দারচিনি, 5-6টা ছোট্ট ছোট দারচিনির টুকরো নিলাম। দারচিনিটা তো আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, সেটা আমরা কম বেশি সকলেই জানি। এরপর আমরা নেবো হচ্ছে সবুজ এলাচ, ছোট এলাচ যাকে বলি। ছোট এলাচও আমরা 5টা থেকে 6টা পিস নিলাম। সবুজ এলাচ সর্দি কাশি গলা ব্যথায় ভীষণ উপকারী। আর নেবো হচ্ছে হাফ চামচের মতন লবঙ্গ, ছোট চামচের হাফ চামচ লবঙ্গ। এমনিও বন্ধুরা যদি আমরা এই তিনটে মানে যে ইনগ্রেডিয়েন্টস আছে সেটাও জলে ফুটিয়ে খাই, সেটাও আমাদের ভীষণ উপকার করবে। আর এর সাথে নেবো আমি একটা হাফ ইঞ্চ সাইজের আদা। আদাটা কিন্তু আমি খোসা সমেতই নেবো, খোসা কিন্তু আমি আলাদাভাবে ছাড়াবো না। আর সব থেকে শেষ ইনগ্রেডিয়েন্টস হলো আমার বাগানের তুলসী পাতা। তুলসী পাতা ভীষণ উপকারী, সেটা আমরা সকলেই জানি। তো এই খুব কম সামান্য ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি হোম রেমেডিটা বানিয়ে ফেলবো। তো দেখুন বন্ধুরা, আমি এখানে আদাটাকে টুকরো করে নিয়েছি আর তুলসী পাতাটাকে ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আমি এই প্যানের মধ্যে এই হোম রেমেডিটা বানাবো। 2 কাপের মতন আমি জল দিয়ে দিলাম। 2 কাপের জল দেওয়ার পরে আমাকে 1 কাপ পরিমাণ জলে আনতে হবে। ততক্ষণ কিন্তু সব কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমাকে জলটাকে ফোটাতে হবে। তো বন্ধুরা দেখুন, জলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি ধীরে ধীরে একে একে সব ইনগ্রিডিয়েন্টসগুলো জলের মধ্যে দিয়ে দেবো। আর যতক্ষণ না 2 কাপ জল 1 কাপে পরিণত হয় ততক্ষণ কিন্তু আমাদের ভালো করে জলটাকে ফোটাতে হবে ঢাকা চাপা দিয়ে। মাঝে মাঝে একটু চেক করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সুন্দর বেশ কালারফুল লাগছে, ভালোই লাগছে। এইটা তো আমাদের শরীরের জন্য একদম মানে কি বলবো, ভীষণ উপকারী, প্রচণ্ড উপকারী। তো ভালোভাবে ফোটা শুরু করে দিয়েছে। দেখুন মোটামুটি আমরা এখন লাস্ট পর্যায়ে এসে গেছি। জলের যে পরিমাণ দেখছি তাতে মনে হচ্ছে প্রায় 1 কাপের মতন জল এসে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেবো। তো বন্ধুরা দেখুন,
মোটামুটি ছাঁকনির সাহায্যে এই কাপের 2 কাপ আমি জল দিয়েছিলাম, 1 কাপ পুরো আমার এই হোম রেমেডি সর্দি শীতকালীন যে গলা খুসখুস গলা ব্যথা সেইতে। যদি বড়রা খান অবশ্যই তাতে একটা গ্রিন টি মিশিয়ে নেবেন, গ্রিন টিটা মিশিয়ে নিলে অসাধারণ লাগবে। বাচ্চাদের আমি রেফার করব এক্ষেত্রে হাফ চামচ মধু যদি এই রেমেডির সাথে মিশিয়ে নেওয়া যায় সেটা আরও উপকারী হবে। এটা সবার যার যার ওপর নির্ভর করছে, কেউ লেবুও নিংড়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যে যেমন খুশি সেইভাবে খেতে পারেন। তবে হ্যাঁ, চিনিটা কিন্তু ব্যবহার করা যাবে না, তার বদলে চিনির বদলে আমরা মধুই এখানে ব্যবহার করব। তো আমি 1 কাপ পরিমাণ যে জলটা বানিয়েছিলাম সেটা আমি দুভাগে ভাগ করে নিয়েছি। আমার মেয়েকে একটু হানি দিয়ে দেবো আর আমি নেবো গ্রিন টি দিয়ে। তো দেখুন বন্ধুরা, ভীষণ ভালো। অহনার ক্লাস চলছে, অহনাকেও দিয়ে দিলাম। তো মোটামুটি আমি নিয়ে বসে গেছি গ্রিন টি দিয়ে। অসাধারণ টেস্ট, মানে এইরকম একটু গরম গরম খেলে না মানে গলাটা যে আরাম হয়। আমি হাঁপি নিয়েছি, দেখিয়েছিলাম যেমন, গলা ব্যথা, গলা খুশখুশানি, শুকনো শুকনো কাশি, গলায় কফ জমা সব কিছু থেকে ইজিলি রিমুভ হয়ে যায়। আর গ্রিন টিটা দিয়ে খাচ্ছি বলে আরও ভালো লাগছে। আমি এখানে হানি মেশাইনি, হানি মেশা যারা যারা দরকার তারা হানি মিশিয়ে নেবেন, কেউ কেউ লেবুও অ্যাড করতে পারেন, যার যেমন প্রয়োজন, কিন্তু রেমেডিটা এইভাবেই বানাতে হবে। বন্ধুরা, আশা করি আপনাদের এই হোম রেমেডিটা ভালো লাগলো। একদম ইজি, খুব সহজে এটা বানানো যায় আর বাড়ির সকলের জন্য একদম পারফেক্ট। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আর সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলে সাবধানে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি অবশ্যই আপনাদের সামনে এসে হাজির হব। আজকের মতো বাই বন্ধুরা।